আজকে আমি রান্না করব গরুর মাংসের কোরমা। আর এই রান্নাটা খেতে এতটা মজা হয়, অনেক মজা হয় এভাবে রান্না করলে। জাস্ট দেখেন মাংসের লুকটা কি পরিমাণ ইয়াম্মি লাগতেছে দেখতে। তো আজকে আমি সেটাই রান্না করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করবা। তো গরুর মাংসে কোরমা বানানোর জন্য এখানে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি, তারপরে 1 টেবিল চামচ হইতেছে চীনা বাদাম, তারপরে এখন অল্প একটু জয়ত্রী আর অর্ধেক জয়ফল নিয়ে নিছি। আর এখন আমি নিয়ে নেব 1 টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে আপনি সাদা গোলমরিচের গুঁড়োটা ইউজ করার চেষ্টা করবেন। তারপর আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই। এখন আমি ওটা হচ্ছে পেস্ট করে নিছি। এখন আমি মূল রান্নায় চলে আসছি। প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, সয়াবিন তেল। আর এখন দিয়ে দিতেছি আমি 3 টেবিল চামচ ঘি। এই রান্নাটা শুধু ঘিয়েও করা যায়, কিন্তু শুধু তেলে করবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। চেষ্টা করবেন অল্প হইলেও ঘি দেওয়ার জন্য। আমি এখানে সয়াবিন তেল আর ঘি দুইটাই দিছি। তো তারপর আমি এখানে হইতেছে গোটা গরম মশলাটা দিয়ে দিতেছি, 2টা তেজপাতা, 2টা দারুচিনি আর 2টা এলাচ দিয়ে দিছি। এখন এটা আমি একটু ফোড়ন করে নেব গরম তেলের মধ্যে, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এখানে আমি 1.5 কাপের মতো হইতেছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটা আমি একটু হালকা লাল করে ভেজে নেব। বেশি লাল করা দরকার নেই, জাস্ট হালকা লাল হইলেই চলবো। তো আমার পেঁয়াজটা হালকা কিন্তু লাল হয়ে গেছে, এরকম লাল হইলেই চলবো, বেশি লালের দরকার নেই। তারপর আমি এখন দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ বাটা। এটা আপনারা পেস্ট করেও নিতে পারেন আর বেটেও নিতে পারেন। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর এটাও আমি হালকা লাল করেই ভেজে নেব। তো বেশি লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের গন্ধটা চলে গেলেই হইব। তো এই যে দেখতে পারতেছেন আমি হালকা লাল করে ভেজে নিছি। এখন আমি হইতেছে অন্য মশলাগুলোও অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আর তারপর আমি এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে হইতেছে মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। তারপর যে পেস্টটা আমি করছিলাম সেই পেস্টও দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। জাস্ট মশলাটা কষাবো আর তেলটা যাতে বের হয়ে যায়, তার জন্য আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন এই মশলাটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন মশলার থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিছে। আর এইভাবে মশলাটা আগে কষালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপর আমি এখানে 1 কেজি গরুর মাংস দিয়ে দিতেছি। এখানে আমি হাড্ডি, তেল, চর্বি, মাংস সবই দিছি। তো এই মাংসর মধ্যে আপনারা সবকিছু দেওয়ার চেষ্টা করবেন, হাড্ডি, তেল, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এখন এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আর মাঝখানে হইতেছে আমি 2বার একটু নেড়ে চেড়ে দিছিলাম যাতে তলা দিয়ে লেগে না যায়। তো আমার মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন এটা আমি 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এখন কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম রাখতে হইব, না হলে তলাতে লেগে যাইব। তো ফিরে আসলাম 30 মিনিট পরে, আমার মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিতেছি 3 টেবিল চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা আপনারা হালকা গরম পানিতে গোলাও দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ হইতেছে লেবুর রস। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশাই নিতেছি। আর দেখতে পারতেছেন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে আছে। আর এখন আমি দিয়ে দেব আধা চা চামচ চিনি। চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। তারপর আমি এখন দিয়ে দিতেছি 5-6টা হইতেছে কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে ফ্লেভারের জন্য। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখবো ঝোলটা আর একটু শুকানোর জন্য। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। আর দেখেন মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেক গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও অনেকটা পরিমাণ টেনে শক্ত হয়ে যাইব, মানে শুকাই যাইব। তার জন্য আমি এরকম ঝোলই নামাই নেব। তো এটা হইতেছে আমার রান্নার ফাইনাল লুক। দেখেন কতটা ইয়াম্মি লাগতেছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর এভাবে রান্না করলে সবাই অনেক বেশি পছন্দ করব, আপনার পরিবারের সবাই। তো এভাবে অবশ্যই রান্না করে দেখবেন, খেতে অনেক টেস্ট হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।
Thanks for watching and bye bye.